আরে বন্ধুরা, মাছটা এত বড় যে আমি ছেড়ে তুলতে পারছি না। এত বড় মাছটা পেয়ে আমার মনটা খুশি হয়ে গেল। ভিউয়ার্স, এই পুকুরটা আমি 1,00,000 টাকাতে ক্রয় করে নিয়েছি। তারপর আমরা অনেকগুলো বন্ধু মিলে সকাল সকাল পুকুরে গিয়ে জাল নামিয়ে দেই, কারণ এত টাকা দিয়ে পুকুর কিনেছি, মাছ পাবো কিনা সেটা দেখতে হবে। জাল ঠিকঠাক করে একটা জো দিয়েই কিছু মাছ পেয়ে যাই, আর বড় মাছগুলো একটা ড্রামে রাখতে হবে। এভাবে বেশ কয়েকবার আমরা জাল নামিয়ে দিয়ে টানতে শুরু করি। আরে বড় বড় মাছ রয়েছে, এই জন্য একটা ড্রাম নিয়ে যেতে হবে। জাল কিছুটা গুটিয়ে নিতেই মাছের লাফালাফি শুরু হয়ে যায়। তারপর জাল যখন একটা কিনারায় নিয়ে আসা হলো, মাছে ভরপুর দেখা যাচ্ছিল। এর ভিতর থেকে সবচেয়ে বড় মাছ আমি কাঁধে তুলে নিলাম। আমাদের মাছ ধরা দেখার জন্য উৎসুক জনতার ভিড় পড়ে গেছে। কেউ কেউ আবার মোবাইলে ছবি তুলে রাখছে, কারণ সচরাচর পুকুরে এত বড় টাটকা মাছ পাওয়া দুষ্কর ব্যাপার। বড় মাছটা ড্রামে দিতেই ড্রামটা ভরে গেল। তারপর কিছু মাছ উপরে পাঠিয়ে দিয়ে সবগুলো মাছ ধরে নিলাম। যারা এরকম মাছ ধরা পছন্দ করেন ভিডিওতে লাইক করে দিন, আর এই বড় মাছের নাম কেউ জেনে থাকলে